মিনি একটা ছোট্ট বিড়াল ছিল। তার গলায় ছিল টুংটাং শব্দ করা একটা ঘণ্টা। সে খুব লাজুক, কারো সাথে খেলতো না। পাড়ার বড় বিড়ালরা বলতো, এই ঘণ্টা নিয়ে তুই শিকার ধরতে পারবি না। মিনি মন খারাপ করে একা বসে থাকত। একদিন একটা ছোট্ট বাচ্চা হারিয়ে গেল। সবাই খুঁজছে কিন্তু পাচ্ছে না। মিনি দৌড়াতে দৌড়াতে টুং টাং টুং শব্দ করছিল। বাচ্চাটা সেই শব্দ শুনে বলল, এই দিকে কেউ আছে? সবাই শব্দ অনুসরণ করে তাকে খুঁজে পেল। সবাই মিনিকে জড়িয়ে ধরল। ঘণ্টাটা আর বোঝা না, হয়ে গেল তার সুপার পাওয়ার।